আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে দেখাতে আসলাম যে একটা ফ্যান আরকি। এই ফ্যানটা কি সমস্যা, কি জন্যে ঘোরে না এবং কি সমাধান ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো। আপনারা পুরা ভিডিও জুড়ে সাথেই থাকবেন। সেই সাথে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে পেজ ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো আপনারা দেখেন আমি এটাকে ঠিক করব ইনশাল্লাহ। তো আমি এটাকে খুলে নিছি এখন। তো এখন এটা দেখবো যে আসলে কি সমস্যা। আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করবেন। সেই সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও 10 জন লোক দেখতে পারে। তো এখানে দেখতেছি যে আমি এক সুইচেরই সমস্যা মনে হচ্ছে। যাই হোক আমি আগে দেখে নিই, দেখে নিয়ে তারপরে আপনাদের দেখাইতেছি আসলে সমস্যাটা কি। তো আপনারা থাকেন, সাথে থাকেন। তো এটাকে আমি খুলে নিচ্ছি একবারে সব কিছুই। এটার সমস্যা হলো আসলে এই কয়েলের মধ্যে। এই যে এটার এই কয়েলের তারটা ছিঁড়ে গেছে আর কি। এই যে এটার তার ছিঁড়ে গেছে, এই যে হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন না আপনারা। এই যে দুই তার এটার সাথে ছিল, এটা ছিঁড়ে গেছে। ছিঁড়ে গেছে বলতে কি, ওই চলতে চলতে আর কি তারের ঝালাই নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যায়, এটা ছিঁড়ে গেছে। তো এটাকে আমি এখন ঝালাই করতে আমার আয়রন ব্যবহার করবো ইনশাল্লাহ।
তো ফ্যানটাকে অনেক কষ্ট করে ঠিক করলাম ইনশাল্লাহ। এখন এটাকে সেটিং করে দেব। তো আপনারা দেখেন আমি এটাকে সেটিং করি। ওকে, ফ্যানটা ঠিক করা শেষ। এখন ফ্যানটা ঘুরতেছে। তো আপনার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটা শেয়ার করে দিবেন। সেই সাথে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।